মাত্র 12 টাকা খরচা করে এই এলইডি ল্যাম্পগুলোকে কিভাবে তোমরা বছরের পর বছর জ্বালাতে পারবে কোনো রকম সমস্যা ছাড়া, সেটাই দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। এই এলইডি বাল্বগুলো বাড়িতে বেকার পড়ে থাকে, ফেলে দেওয়া হয়। ফেলে না দিয়ে তোমরা এই এলইডি ল্যাম্পগুলোকে নতুন করে আবার জ্বালাতে পারবে কোনো রকম সমস্যা ছাড়া। প্রথমে আমি ডিপ ফ্রিজারটা খুলে নিই। এইখানে দেখো যে এসএমডি এলইডিগুলো আছে, এইখানে এই সব কটা এসএমডি এলইডি কিন্তু নষ্ট হয়ে গেছে। আমি বোর্ডটাকে খুলে নেব। এইদিকে দেখো এটা ক্যাপাসিটার ছিল, ক্যাপাসিটারটা বাস্ট হয়ে গেছে। তো এইখানে একটা পিএফ আছে বা ক্যাপাসিটার আছে, তো এই ক্যাপাসিটারটা ভালো আছে। এইখানে আমি এইখান থেকে কিছু পার্টস নেবো, কিছু পার্টস নতুন লাগাবো। টোটাল 10 থেকে 12 টাকার মধ্যে খরচা, তার বেশি খরচা হবে না। 10 থেকে 12 টাকা খরচা করে এই এলইডি ল্যাম্পগুলোকে তোমরা বছরের পর বছর জ্বালাতে পারবে কোনো রকম সমস্যা ছাড়া। কি পার্টস লাগবে তোমাদেরকে A to Z সব কিছু আমি দেখিয়ে দেবো, বলে দেবো, শিখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তারগুলোকে খুলে নেব। এইখানে যে পিএফটা আছে বা ক্যাপাসিটারটা আছে, এই ক্যাপাসিটারটাকে আমি খুলে নেব। এবার যে কাজটা করতে হবে তোমাদেরকে, এইখানে দেখো একটা ব্রিজ রেকটিফায়ার ডায়োড আছে এসএমডি। এই এসএমডি ডায়োডটা তোমরা কাজে লাগাবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা কাজে লাগাবে। এসএমডি ডায়োডটাকে আমি তুলে নেব। তোমরা কোনো ব্লোয়ার দিয়েও তুলতে পারো বা সোল্ডারিং আয়রন দিয়েও তুলতে পারো, কোনো রকম সমস্যা নেই। তো আমি ব্লোয়ার দিয়ে তুলে নিচ্ছি। মিডিলটায় একটা ফুটো করতে হবে। তোমরা স্ক্যাপার দিয়ে বা যে কোনো কিছু দিয়ে ফুটো করে নিতে পারো। এবার দেখো একশো পাঁচ যে 450 ভোল্ট এক পিস আমি পিএম নিয়েছি বা ক্যাপাসিটার বলতে পারো। দু পিস রেজিস্ট্যান্স লাগবে। রেজিস্ট্যান্সের মানগুলো তোমাদেরকে বলে দিই। একটা 100K কোয়ার্টার ওয়ার নিয়েছি, একটা 100 ohms নিয়েছি হাফ ওয়ার্ডের। পিএফটাকে বা ক্যাপাসিটারটাকে মিডিলে 100K একটা রেজিস্ট্যান্স সোল্ডারিং করে নেবো। 100K রেজিস্ট্যান্সটা সোল্ডারিং করার কারণ হচ্ছে ভোল্টেজটা অটোমেটিক, এইখানে যে একটা ভোল্টেজ ধরে থাকে সেই ভোল্টেজটা অটোমেটিক ডিসচার্জ হয়ে যাবে। তার জন্য 100K রেজিস্ট্যান্সটা আমি লাগিয়ে নিচ্ছি। তো তোমরা 1 মেগা ohms পর্যন্ত লাগাতে পারো। লাগিয়ে নিলাম। এরপর যে কাজটা করতে হবে তোমাদেরকে, আমি তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি। এইখানে যে ব্রিজ রেকটিফায়ার ডায়োডটা ছিল সেই ডায়োডটা আমি তুলেছি, এইখানে দেখতে পাচ্ছ। তো তোমরা এইখান থেকে নিয়েও কাজে লাগাতে পারো, বা অন্য যদি কোনো রকম ডিওবি থাকে, খারাপ ডিওবি প্যানেল যদি পড়ে থাকে, সেই ডিওবি প্যানেল থেকেও তোমরা কাজে লাগাতে পারো। এই ধরনের যদি ডিওবি প্যানেল পড়ে থাকে বাড়িতে, এই ধরনের ডিওবি প্যানেল থেকেও তোমরা এই ডায়োডটা নিতে পারো। দেখো এইখানে দেখো ব্রিজ রেকটিফায়ার ডায়োডটা আছে, দেখো এইখান থেকে আমি একটা ডায়োড তুলেছি, দেখতে পাচ্ছ। তো এইভাবে তোমরা এই ডিওবি থেকে তোমরা এই ডায়োডগুলো তুলে কাজে লাগাতে পারো। বা এই যে ডায়োডটা আমি তুললাম, এটাও তোমরা
লাগাতে পারো, কোনো রকম সমস্যা নেই। তো ডায়েটের দেখো দিক আছে, প্লাস মাইনাস দিক আছে, তো তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে। এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো একদিকটা প্লাস চিহ্নিত করা আছে আর একদিকটা মাইনাস চিহ্নিত করা আছে। ডায়েটটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কেননা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো দেখো এবার তোমরা বুঝতে পারবে কোন দিকটা প্লাস কোন দিকটা মাইনাস। তো দেখো এই দিকটা বুঝতে পারছো, এই দিকটা দেখো প্লাস, এই দিকটা মাইনাস, এইভাবে চিহ্নিত করা আছে। তোমরা ভালোভাবে যদি লক্ষ্য করো বুঝতে পারবে প্লাস মাইনাস কোন দিকটা। তো এইখানে আমি যে কানেকশানটা করব, আউটপুট প্লাস মাইনাস যে দিকটা লেখা আছে ওই দিকটা আমি আউটপুট করব, আর যে দিকটা প্লাস মাইনাস লেখা নেই এদিকটা আমি ইনপুট করব। ডাইরেক্ট 220 ভোল্ট সাপ্লাই দেওয়ার জন্য ইনপুট করব। ইনপুট কানেকশন রেডি, এবার আউটপুট কানেকশন করব। এইখানে দেখো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম আমি 100K একটা রেজিস্ট্যান্স লাগবে, 100K আমি একটা 100 ওহমস একটা রেজিস্ট্যান্স লাগবে। 100 ওহমস একটা রেজিস্ট্যান্স আমি নিয়ে নিয়েছি। 100 ওহমস রেজিস্ট্যান্সটা আউটপুটে প্লাস দিকে আমি সোল্ডারিং করলাম। ওয়ান ওয়ার্ডের একটা হোয়াইট এলইডি নিয়েছি, এই 1 ওয়ার্ডের এলইডিটা লাগাবো এতে, এই এলইডি বাল্বে। এই এলইডি ল্যাম্পে এই 1 ওয়ার্ডের এলইডিটা লাগালে তোমাদের কারেন্টটাও অনেকটা সেভ হবে, প্লাস হচ্ছে লং লাইফ তোমরা জ্বালাতে পারবে। তো এলইডিটা আমি লাগাবো, এলইডিরও প্লাস মাইনাস আছে, মার্কেটে তোমরা পেয়ে যাবে 4-5 টাকার মধ্যে। তো দেখো এইখানে প্লাস মাইনাস চিহ্নিত করা আছে, প্লাস মাইনাস আমি দেখে লাগাবো। প্রথমে আমি দুটো তার জুড়ে নেব। তো এইখানে দেখো যেখানে আমি রেজিস্ট্যান্সটা লাগিয়েছিলাম প্লাস দিকে, এই প্লাস দিকটা আমি ইয়েলো কালারের তারটা সোল্ডারিং করে নেব। এইখানে এইদিকে এদিকটা মাইনাস আছে, ব্ল্যাক কালারের তারটা সোল্ডারিং করে নেব। তোমরা যে কোনো কালার লাগাতে পারো চিহ্নিত করার জন্য। করে দিলাম। তো এবার দেখো আমি এইখানে যেহেতু একটা জয়েন্ট আছে তার জন্য একটা স্লিপিং পাইপ ব্যবহার করব। এই ধরনের একটা স্লিপিং পাইপ আমি ব্যবহার করছি, যে কোনো তোমরা ইলেকট্রিকের দোকানেই স্লিপিং পাইপটা পেয়ে যাবে। স্লিপিং পাইপটা আমি ভেতর দিকে লাগিয়ে নেবো যাতে করে দুটো তার একসাথে শর্ট না হয়ে যায়। আমি যে পার্টসগুলো লাগালাম ম্যাক্সিমাম পার্টসগুলো তোমরা পুরানো কোনো বোর্ড থেকে পেয়ে যাবে। যেমন এইখানে আমি 100 ওহমস যে রেজিস্ট্যান্সটা লাগিয়েছি এই পার্টসটা তোমরা পুরানো এলইডি ড্রাইভার থেকে পেয়ে যাবে। দেখো এই ধরনের ড্রাইভার থেকে পেয়ে যাবে। প্লাস হচ্ছে তোমাদেরকে তো বলেই দিলাম ব্রিজ রেক্টিফায়ার যে ডায়েটটা আছে ডায়েটটা তোমরা এইগুলো থেকে পেয়ে যাবে, ডিওবিগুলো থেকে। এইখানে তোমাদের
ক্যাপাসিটারটা লাইট থাকে, তো টর্চ লাইটেও তোমরা এই পিএফটা বা ক্যাপাসিটারটা পেয়ে যেতে পারো। মার্কেটে যদি কিনতে যাও খুব বেশি দামও নয়, 5 থেকে 10 টাকার মধ্যে পেয়ে যাবে। মার্কেট হিসেবে দাম কম বেশি হয়। এবার আমি ফিটিং করে নেবো। এইখানে আমি একটা তার সোল্ডারিং করে নেব। কানেকশানটা তোমরা আরেকবার দেখে নাও ভালো করে। তো দেখো এইখানে যে ক্যাপাসিটারটা আমি লাগিয়েছি বা পিএফের যে কোনো দিকে লাগাতে পারো, এই তারটা কোনো রকম সমস্যা নাই। তো এইখানে এই দিকে যে আমি ইনপুট কানেকশানটা করেছি, এসি যে সাপ্লাইটা দেবো, যে কোনো দিকে বিড়ি রেক্টিফায়ারের ডায়োডের যে কোনো দিকে লাগাতে পারো তোমরা, কোনো সমস্যা নেই। কিন্তু এই বিড়ি রেক্টিফায়ার ডায়োডের যে প্লাস মাইনাস চিহ্নিত করা আছে ওই দিকটা সবসময় তোমরা মনে রাখবে আউটপুট হবে। তার মানে যে আমি এলইডিটা জ্বালাবো সেই এলইডিটাই প্লাস মাইনাসের দিক থেকে জ্বলবে, এটা তোমরা সবসময় খেয়াল রাখবে। এবার আমি এটাকে সেটিং করে নেব। এবার আমি এইখানে ইয়েলোটা প্লাস করেছিলাম, তো প্লাস দেখে আমি কানেকশান করব। এইখানে দেখো প্লাস মাইনাস চিহ্নিত করা আছে এলইডিটা, প্লাস মাইনাস দেখে আমি লাগাবো। ভিডিওটা একবার ছেড়ে 2বার 3বার করে দেখবে, দেখে তারপরে এই কাজটা করবে। তো ভিডিওটা সম্পূর্ণ যদি দেখো তোমরা, তাহলে কোনো রকম এই কাজটা করতে তোমাদের সমস্যা হবে না, কোনো জায়গায় নিয়ে যাওয়ারও দরকার পড়বে না। নিজেদের এলইডি ল্যাম্প তোমরা নিজেরা বাড়িতেই ঠিক করতে পারবে কোনো রকম সমস্যা ছাড়া। তো দেখো প্লাস মাইনাস আমি কানেকশান করে নিয়েছি। তো এইখানে আমি ফেভিকুইক একটু আঠা দিয়ে দেবো এই এলইডি প্যানেলটাকে এখানে বসাবার জন্য। এবার তোমাদেরকে আমি টেস্ট করে দেখিয়ে দেবো। কারেন্টে একটা বোর্ড নেব আমি। ডিফিউজারটা লাগানোর আগে তোমাদেরকে এমনি আমি লাগিয়ে দেখিয়ে দিই একবার। তো দেখো লাইটটা জ্বলছে দেখতে পাচ্ছ। তো আমি লাইটটা বন্ধ করে দেবো একবার, কেন ওপরে প্রায় 50 ওয়াটের লাইট লাগানো আছে। তো দেখো কতটা লাইট হচ্ছে। এবার ডিফিউজারটা লাগিয়ে নেব। তো দেখো লাইট খুব ভালো লাইট হবে কোনো রকম সমস্যা ছাড়া। তো 1 ওয়াটের ভালো লাইট আছে। তো তোমরা এই এলইডি ল্যাম্পগুলো ফেলে না দিয়ে এইভাবে তোমরা মাত্র 10 থেকে 12 টাকা খরচা করে এই এলইডি ল্যাম্পগুলোকে তোমরা বছরের পর বছর জ্বালাতে পারবে কোনো রকম সমস্যা ছাড়া। আবার কারেন্টের বিল একদমই কম হবে। তো এইটা 1 ওয়াট এলইডি লাগানো আছে দেখতে পেলে। 9 ওয়াট এলইডি জ্বলে যে কারেন্টের বিল হয় তার চেয়ে কতটা কম হবে তোমরা আশা করছি বুঝতে পেরেছো। তো এইভাবে ফেলে না দিয়ে এই এলইডি ল্যাম্পগুলোকে তোমরা মাত্র 10 থেকে 12 টাকা খরচা করে এই এলইডি বাল্বগুলোকে তোমরা ঠিক করে বাড়িতে ব্যবহার করতে পারবে। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভিডিওটা অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, একটা লাইক করে দেবে। আর তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে রাখবে। এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে তোমরা দেখতে পারবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। ওকে, থ্যাংক ইউ।